দেখো কেমন আমি ঘর বানিয়েছি। আরে কেন এটা এটা কি বলো তো? তুমি বুঝে গেলে এটা কি? খাট খাট। এটা আমি খুলে দেবো, তুমি বানাবে ঘর। হ্যাঁ খোলো খোলো। এই যেরকম ছবি দেখে দেখে ঘর আঁকবে তুমি। হ্যাঁ এই এটা খুলে খুলে দাঁড়াও। এই যে এই যে দাও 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 দাও। এই যে এই যে যাই কি ঘর, এটা কিরকম ঘর বানাতে হবে? এমন আমি ঘর বেঁধেছি, আহারে কিছুই বুঝতে পারছি না। মাম এটা কি ঘর, কিভাবে? এই তো এইটা দেখে দেখে করতে হবে। ও আচ্ছা মাম, তোমার জন্য ঘর বানিয়ে দেবো এরকম, তুমি পারবে বানাতে? এইটা হলো ঘরের, এটা ঘরের বাউন্ডারি ওয়াল হবে, এটা রেলিং। ঠিক আছে, এই ওরকম ভেঙে যাবে। ভাঙেনি, ওটা সিস্টেম আছে। এই যে এটা এই রেলিং হবে। ঠিক আছে, প্রথমে ঘরের ছাদ কোথায়? এটা হলো ঘরের, এটা হলো ফ্লোর। এইগুলো এখানে ঢুকবে। আচ্ছা এই নাম্বারিং করা আছে, নাম্বারে সব ঢোকাতে হবে। কি হয়? এখানে লেখা আছে সুইটেবল ফর আন্ডার 3 ইয়ার্স, কিন্তু আমি হিমশিম খেয়ে যাচ্ছি কি করে বানাবো। মাম তুই বানাতে পারবি? কিভাবে? তো মেন যতটা বুঝলাম এতক্ষণ ধরে, এই যে নাম্বারিংগুলো আছে আর এই নাম্বারের সাথে এগুলো মেলাতে হবে, মিলিয়ে মিলিয়ে ঢোকাতে হবে। দাঁড়াও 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 দাঁড়াও। এইটা যেমন আছে 1 2 3, এখানে ওরকম সিমিলার খুঁজতে হবে। এই যে মাম ভেঙে যাবে কিন্তু। এই যে 1 2 3, এইটা এখানে লাগাতে হবে। ঠিক, দেখো বাবা ঘর বানাচ্ছে। তুমি ভিডিও করছো? হ্যাঁ। এই দেখো এতক্ষণ ধরে এতটা হলো ঘর আমার দিকে, আমাকে দেখতে পাচ্ছিস? দেখ। হ্যাঁ। এবারে তুমি হ্যাপি তো পাপা? আমি হ্যাপি। খুব হ্যাপি? হ্যাঁ খুব হ্যাপি। না অল্প হ্যাপি? অল্প হ্যাপি। আঙুলটা সরাও। এই যে ছাদ লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? ভালো লাগছে? ভালো লাগছে। তো অনেক কষ্টে এতটা বানাতে পেরেছি। নিচের যেগুলো ছিল এগুলো জাস্ট এই নাম্বারে নাম্বার লাগাতে হবে। 25 26, এটা হচ্ছে রেলিং 18, এটা হচ্ছে 16 17 ছাদের। এই করে এই হচ্ছে রেলিংটা, এই আর পেছনটা এরকম। হ্যাঁ লাগাবো বাবা। এই যে এটা যেমন 21, এটা ঢুকে যাবে এই 21-এ। কোথায় লেগেছে? তুমি কি করছিলে? হ্যাঁ এ দেখো বাবা, অলমোস্ট ঘরটা রেডি হয়ে গেছে। ছাদ ঢালাই দিয়ে দিয়েছি, বাউন্ডারি ওয়াল হয়ে গেছে। এবারে কিছু গাছ লাগাবো ঘরে, তারপরে ঘরে উঠবি। সিঁড়ি কোথায়? সিঁড়ি এই নাও মাম, তোমার জন্য ঘর বানিয়েছি, এটা তোমার গিফট। ঘরটা পছন্দ হয়েছে? হ্যাঁ তুমি খুব খুশি? থ্যাংক ইউ বাবা, তুমি আমার জন্য
ঘর বানিয়ে দিয়েছো? হ্যাঁ, এই ঘরে তুমি থাকবে? হ্যাঁ। তো মোটামুটি সবই ঠিক ছিল, এই জায়গাটা ঠিক মানে ম্যাচ করছে না। এখানে দেখাচ্ছে এটা এরকম টাইপের, কিন্তু এখানে কোনো মতেই মিল ছিল না। তারপরে দেখলাম মেড ইন চায়না। আগে দেখলে এটা কিনতামই না, আপনারাও কিনবেন না। মেড ইন ইন্ডিয়া, মেক ইন ইন্ডিয়া, ঠিক আছে পাপা। তাহলে ঘরটা পুরো রেডি হয়ে গেল তোমার জন্য। ট্যান ট্যান ট্যান। এই যে ঘরের সামনে তুমি দাঁড়িয়ে আছো, এটা তুমি? হ্যাঁ। ওর বাবা কোথায়? হুম, মাম বাবা কোথায়? ওর বাবা হ্যাঁ। এই যে এইদিকে দেখেছো? এই তো, এই যে এটা বাবা না, ওটা কে? এটা এটা ছোট্ট বুনু। তাই? হ্যাঁ। ওর বাবা কোথায়? আমার বাবা। তোর বাবা তো আমি। এই হচ্ছে, তাহলে বাবা কেমন হয়েছে ঘরটা? ভালো হয়েছে। হ্যাঁ, তা সবাইকে টাটা করে দাও। টাটা। বলো আমরা এখন এই ঘরে ঘুমাবো। আমি এখানে ঘরে ঘুমাবো। আচ্ছা, কি না আমি ছিঁড়ে ফেলবো ঘরটা। ঘরটা ছিঁড়ে ফেলবে? কেন? কেন মাম? কেন বাবা, পছন্দ হয়নি ঘরটা? কত কষ্ট করে বানালাম তোমার জন্য। দেখো কেমন আমি ঘর বানিয়েছি। ছিঁড়ে ফেলবো ঘরটা। আরে কেন? কেন তুমি রেগে যাচ্ছ কেন? হ্যাঁ, হ্যালো পাপা, তুমি রেগে যাচ্ছ কেন? বাবা চোখগুলো ওরম করছো কেন? ঘর পছন্দ হয়নি? ছিঁড়ে ফেলবো। আরে কেন সেটা বলবে তো। তা ছিঁড়ে ফেলবো। এই দাঁড়া, তুই বেশি বাঁদর হয়ে গেছিস। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও পাপা। সব থেকে ভালো এটা। তাও ছিঁড়ে ফেলি। টিভির এখানে রেখে দিই। তাও চুপ কর। না না। এই দেখো কি সুন্দর লাগছে ঘরটা, দেখো। ঠিক আছে মা? ভালো লাগে দিয়েছো। ঠিক আছে। এই দেখ আর একটা মাম টিভিতে। না, টাটা করে দাও, টাটা করে দাও, না। টাটা।